করুণাময়ী রানী রাসমণি। আজ তোমার আমার নতুন জীবন শুরু হচ্ছে, আমি কথা দিচ্ছি সারা জীবন তোমার পাশে থাকব। যদি অনুমতি দাও তাহলে এই আংটিটা। বাবা, এতে আমি নাইব কেমন করে? এ তো ডোবা, আমি তো নদীতে নাই তো। এটা ডোবা নয়, বাথটাব। বাথটাব? আমি এখানে নাইব কেমন করে? বাবা গো, ছাড়ো ছাড়ো, বলছি কেমন করে। বৌমা, বৌমা কোথায় যাচ্ছো? কোথায় যাচ্ছো মা? বউ দাঁড়া শোন, কোথায় যাচ্ছিস? দাঁড়া শোন, এদিকে একটু বসো দেখি, তোমার বউ তোমার পা দেওয়া জল খাবে, এসো। এসব কুপ্রথা শেখাতে তোর লজ্জা করে না? রানী কারো পা ধোয়া জল খাবে না। পা ধোয়া জল খাবে নে? এখানে স্বামী দিদশাউরি ননদ রয়েছে, তাদের সামনে থেকে মাথা থেকে কাপড় সরে যাচ্ছে। কি হয়েছে মা, এত রেগে গেছো কেন? কি হয়েছে, কখন এসেছো এখানে? যুগি, বউকে ভালো করে শিখকে দে, শিখকে দে ভালো করে। আর তোর বেটাকে বল, তুই যখন বউকে শিখকে দিবি তখন যেন নির্লজ্জের মতো কোনো কথা না কয়। ছোট কুকি, পাত্রটা নে আয়, দাদার পা ধোয়া জল বউকে খাওয়া দিকি। মা আমাকে ক্ষমা করো, আমি মানতে পারবো না। মানতে পারবে নি? আমাকে এত বড় অপমান নি, এত বড় অপমান নি আমাকে? যোগে, আমি যদি সত্যি মান্না বাড়ি গিন্নি হয়ে থাকি তাহলে এই সংসারে আমি আর কোনো দিনও পা রাখবো নেই, আমি বলে দিলু। মা মা শোনো, যেও নে মা, মা আমার কথা শোনো মা। ও দিদি, এবার হঠাৎ কি হলো? আমার চন্দর এভাবে বদলে গেল, এ তুমি বিশ্বাসই করতে পারছি না। তুমি ভুল করছো দেদমা, দোষটা দাদার নয়। ওই মেয়েকে দেখতে ছোট হলে কি হবে, মোটেই সোজা সরল নয়। হ্যাঁ, আর যমুনেত্রী কুড়ির কথা যদি মানো তাহলে তো বলতে আসে মন্ত্রতন্ত্র জানে বই কি। হ্যাঁ, ওরা যা খুশি করুক গে, যা খুশি করুক গে, আমি আর ও সংসারে পা রাখছি নে। ও দেদমা, তাহলে তো ওই বউয়ের পোয়া বারো হবে গো। হ্যাঁ, তুমি কেন যাবে নে? ওটা তো তোমার নিজের মেয়ের সংসার নাকি। হ্যাঁ, সে আমায় মাফ করে দিন, আমার দোষ হয়েছে, আমি অন্যায় করেছি। ওটো বাঁচা ওটো, আমার পা তোমায় ধরতে হবে না। তুমি হচ্ছে মার বংশের লোক কি, আমার পায়ে ধরা কি তোমার সাজে? গিন্নি, সত্যি যদি তুমি বউকে ঘরের লক্ষ্মী বলে মানো তাহলে তার সঙ্গে এরকম দুর্ব্যবহার করছো কেন? কি হয়েছে আমি জানি না, হয়তো তোমার সাথে মনো মতো হয়নি। কি কইছো কি তুমি? ত্যাগ দিতে হবে ঘরের লক্ষ্মী, ঘরের বউ, তাকে ত্যাগ দেব? আমি আর তোর সঙ্গে একটা কথাও কইতে চাই না যোগী। বিক্রম কোথায়? বিক্রম দাঁড়া ছোট, সবুর কর। বউ তুই ঘরে যা, দেখ চন্দরের কিছু লাগবে কিনা, যা।
আমি জানতাম তুই ঠোঁট কাটা, কারুকে তোয়াক্কা করিস নে। কিন্তু একটা কথা মনে রেখে দে, মান্না বাড়িতে তুইও কিন্তু একদিন বউ হয়ে এসেছিলি, আর তখন শাউরি দিত শাউরিরা ফেস দিয়ে কথা কইত। কেমন লাগতো তোর? অনেকদিন আমার কাছে এসে তুই কান্নাকাটি করেছিস, আর এখন আজ তুই কিনা ওই কচি বউটাকে ত্যাগ করার কথা উচ্চারণ করলি। বড় গিন্নি, আমরা তখন মোহিনী বিদ্যে বশীকরণ জানতুম নি, এ মেয়ে তা জানে, আর এ মেয়েকে কোনো কথাতেই তুমি কাবু করতে পারবে না, এটা আমি বুঝে গেছি। সকাল থেকে আমার মনটা বড্ড ভারী হয়েছিল, এখন হালকা হয়েছে। চন্দরের পরিবর্তন কেন তা আমি বুঝতে পেরেছি। একটা কথা কইতে বাধ্য হচ্ছি, তোর মনে বড় প্যাঁচ রে, নয়তো এই ফুলের মতো শিশুটাকে তুই বলছিস বশীকরণ জানে? এই তোর মন? আমার মনে যেটা হয়েছে আমি সেটাই কয়েছি। যাকে এ নিয়ে আমি তোমার সঙ্গে কথা কইতে চাইনি বড় গিন্নি। পিতরাম কোথায়? পিতরামের চোখ কান সব দিকে খোলা থাকে, আর ওর মাথায় অনেক কুট বুদ্ধি। পিতরাম! মা! আপনি যেমন বলেছেন তেমনই হবে মা। বৌমা আজই তার বাপের ঘরে যাবে। আপনি কি কইতেন? কি ঠিক বলছি মা? জামাই কোথায় মা? তাকে তো দেখছি না। কাঁদছিস কেন? কৃষ, ওই কালো কোর্টে যে ফিঙ্গারপ্রিন্ট পাওয়া গেছিল তার সাথে তোমার মম শোভা ব্যানার্জির ফিঙ্গারপ্রিন্ট হুবহু মিলে গেছে। হোয়াট? কি হলো গোমরা মুখ, কার নাম বলছে গৌরবদা? কোন রাজকার্যে যাওয়া হচ্ছে জানতে পারি? ডক্টরের কাছে যাচ্ছি, আমি আমার স্বামীকে নিজের পায়ে উঠে দাঁড়াতে দেখতে চাই, আর এটাই হয়তো আমার জীবনে সবচেয়ে বড় এবং শেষ স্বপ্ন। আচ্ছা, আপনি কি ডক্টর? না, ডক্টর আসবেন। অ্যান্ড্রু সেন, তুই কোন গ্রামে থাকিস রে? হরিপুর। তাই? তোর মার নাম কি? হ্যাঁ শোনো, আমি এখন কোনো ইন্টারভিউ দিতে পারবো না। তোকে তো দেখে মনে হচ্ছে না যে তুই গ্রামের মেয়ে। গ্রামের মেয়েদের আমি চিনি, খুব ভালো করে চিনি, আমি নিজেও তো গ্রামের মেয়ে। তুমি কি বলতে চাইছো? মিথ্যে কথা বলছি আমি? হাউ ডেয়ার ইউ! Did you cook everything by yourself? Yes. Mother help. Is this your cook? Take it. Here's a tip for you. কোথায় তুমি অনি?
এসব ছোটখাটো হোটেলে এরকম হয়ে থাকে, তুমি জানো না, কারণ সবসময় তুমি ফাইভ স্টার হোটেলে থেকেছ। আমারই দোষ, আমার বোঝা উচিত ছিল তোমার কষ্ট হবে, তুমি পারবে না। সস্তার হানিমুন প্ল্যান করাটাই ভুল হয়েছে আমার। থ্যাংক ইউ, থ্যাংক ইউ সো মাচ ঈশান। আমি স্পেশাল হানিমুন কোনোদিনও ভুলব না, কোনোদিন।